আর জঙ্গলে যায় ফিটে। পিঠ বেঁচে বেড়াচ্ছে না। ডান হাতে নেটটা গুছা নেন, ডান হাতে নেটটা গুছা নেন। অসম্ভব সুন্দর। এটা ধরতে হবে, আর আমি তো মাছ ধরছি। মাছ না, মাছগুলো ওর মধ্যে ঢুকাই যায়। হ্যাঁ না ঘোড়া থেকে মাছ নিয়ে আসতে পারবি। মরিয়া যাবেন তো ওই ছেড়ে দিকে যা, ওই ছই বাদে ওই হাড়ির মধ্যে আসছে পানি যে হাড়িটি পানি দে ভাই উপরে ওঠেন। মামা উপরে আসেন, আপনিও ক্লিয়ার করতে পারবেন। নিয়ে যে ওখানে ধীরে ধীরে হয়েছে না। নেট ধর, নেট ধর, প্রান্ত নেট ধর।